তো নিজে বহুত শক্তিশালী মনে তুই তা পারতি না রে, এটা হাত না লোহা দেখবি লাগাও না দেখে লই আর কিছু না যেটা মাপবে। বাহ, চিটিং না কিন্তু, নো চিটিং। আর পিছে পিছে এটা দে মন থেকে বাদ দেলাইছি তোমারে প্রাণ বন্ধুরে, মন থেকে বাদ দেলাইছি তোমারে, মন থেকে বাদ দেলাইছি তোমারে প্রাণ বন্ধুরে, মন থেকে। তুমি কি থাকো ভাই উপলক্ষে? যদি বাটটা খাইতাম ঠিকঠাক ভাবে এটা দায় দিলাম মিলে, তাহলে আজকের ভাতের কারণে মনে হয়েছে না, ভাতের কারণে তোমার হাত দুর্বল হয়ে গেছে। আমাদের আজকের উইনার হয়েছে গিয়া পাপাই ভাই। চিন্তা করো না, আগামী দিন আয়ো দায় দিব না, দোয়া করো করে যদি হাত না পেকাই দিছে আমার নাম শুনুন না। ঠিক আছে দেখতাম কিটা করতে আগে দিই বাটটা খাইবা, পাড়ার মাংস দিয়ে খাইবা, তাহলে আরো বেটার হইব। ভাত লাগে খাওয়ান লাগে না, আমি ভাত না খাই পারলা না, আবার ভাত খাই আছে কইও না খেয়ে হাতের খালি আরাম করে কিছু তো হারে না। তো যাই হোক, আমাদের সুমন ভাই পাঞ্জাতে চ্যালেঞ্জ নিয়েছিল পাপাই ভাইয়ের সাথে, তো চ্যালেঞ্জ হাইরে গেছে গা। তো পাপাই ভাই যখন জিততে গেছে গা আমাদেরকে রাইডিং এ লইয়া যাইব। অ্যাকচুয়ালি আজকে বৃষ্টির দিন, আমরা বইয়ে রয়েছি ঘরে বইয়ে বোর হইতেছি। অ্যাকচুয়ালি আমাদের স্টুডিওটা আজকে পরিষ্কার করছে সুমন ভাইয়ে। তো যাই হোক, হাইরে সেরা মুখ লুকাইতেছে, খুব বড় সড়ো একটা চ্যালেঞ্জ নিয়েছিল। যাই হোক, তো এখন আসলে আমরা বাইরেও অ্যাকচুয়ালি বৃষ্টি পড়তেছে বাইরে, আর বৃষ্টির দিন কার কার ভালো লাগে? আমার ততটা ভালো লাগে না, কারণ রাস্তা পেকে ভরে থাকে। তো যাই হোক, আমাদের পাপাই ভাই আজকে যখন জিততে গেছে গা পাঞ্জাতে, উইনার চিকেন ডিনার তোমাকে পরে দেওয়া হবে। তো আমরা এখন এখান থেকে বাইরে একটু ঘোরাঘুরি করবো। তো বৃষ্টির দিনের যে খোয়াই শহরের পরিবেশটা আছে, যে খোয়াই শহরের যে মনোরম আবহাওয়া, মনোরম বাতাবরণ, যে পরিস্থিতি এখন হয়ে দিছে বৃষ্টির, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড আই হোপ এই ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো বেশি পেরি না করে আমরা বাইরই, ঠিক আছে না? ঘড়িতে কটা বাজে ওখানে? 4:25। বাও, চলো গিয়া একটু ঘুরে আসি, সারাদিন বৃষ্টি গেছে, ঠিক আছে। তো যাই হোক, পাপাই ভাই আমাদের হায়াবুসা স্টার্ট দিছে। তো এখন বাইরেও একটু, আর আমার একটু ফ্রেশ লাগতেছে, কেন জানোই তো, কারণ এতদিন ছাগলের মতো চুল দাড়ি কতলা আসছিল, এগুলো ঠিকঠাক করছি, কাটাকাটি করছি। তো সুমন ভাই আইব, কোনো সুমন ভাই অ্যাকচুয়ালি একটা জিনিস ফালাই দিয়েছি, এটা নিয়ে আসতেছে। তারপর আমরা বাইরেও অ্যাকচুয়ালি আমরা নিজের অজানে না যাচ্ছে কই যাবো। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বৃষ্টিময় পরিবেশের মধ্যে আমরা বাইরেতেছি ব্লগ বানাইতাম। সুমন ভাই লিলিস, চলো। খোয়াই সোনাতলা ITI কলেজ আমাদের বাড়ির থেকে আমাদের গন্তব্যস্থলের দিকে আগাইতেছে। অ্যাকচুয়ালি আমরা জানি না নিজেরা যে আমাদের গন্তব্যস্থল কোনানো, র্যান্ডমলি ঘোরাঘুরি করা আমাদের একটা পুরনো অভ্যাস। আর এই অভ্যাসটা কোনোদিন যাইতো না, লক্ষ্যহীনভাবে স্কুটি নিয়ে বাইক নিয়ে বাইরে যাই গিয়া, তারপর বাড়িতে এক একটা জায়গায় আমরা পরিভ্রমণ করি। আর আজকে আমাদের ভ্রমণে আছে সুমন ভাই, যে পাঞ্জায় হাইরাইছে বাড়ির থেকে। আর এই যে আমাদের পাপাই ভাই, আমাদের চালক, যিনি জিততে আইছে। ওয়াও, এটা দিয়ে যদি কেউ উপরে পড়ে বেচারা 3 দিন কম আর থাকতে পারে। তো যাই হোক, আমরা বর্তমানে সোনাতলা ITI কলেজের প্লেগ্রাউন্ডে আছি, মানে মধ্য ময়দানে আছি। এখন এখান থেকে আমরা যাবো, অ্যাকচুয়ালি আমরা যাইতেছি সোনাতলা একটা পার্ক আছে, পার্কের নাম হচ্ছে ঝিলমিল পার্ক না, ঝিলমিল পার্ক। বাট জানি না পার্কটা আদৌ কি খোলা কি না, ঘড়িতে এখন বাজতেছে প্রায় 5টা। তো তবু আমরা সামনের দিকে অগ্রসর হয়ে গিয়া দেখি কিটা হয়, যদি খোলা থাকে তো ঢুকবো, খোলা না থাকলে বাইরে থেকে তোমাদেরকে দেখাম। অ্যাকচুয়ালি কোনোদিন আমি আইসি না এই ITI কলেজে, ওই ফার্স্ট টাইম আইসি, আর ঝিলমিল পার্কও ফার্স্ট টাইমে যাবো। তো গিয়া দেখি কিটা, অ্যাকচুয়ালি বাড়িতে তো দেখতে পারবো, ঠিক আছে না? সাথে থাকো। ফাইনালি আমরা খোয়াই সোনাতলা ঝিলমিল পার্কের সামনে আয় পড়ছি। এটা হচ্ছে ঝিলমিল পার্কের গেট। অ্যাকচুয়ালি গেট তো খোলা দেখা যাচ্ছে, বাট টিকিট কাউন্টার কোনো দেখতে পাইতেছি না। ঢুকতাম যে একটু কনফিউজড হয়ে গেছে, টিকিট কাউন্টার কোনো। ওই সামনে একটা বাড়ি আছে, ওই বাড়ির মধ্যে টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টার বাড়িতে যারা এখন নতুন আইবো বা র্যান্ডমলি যারা অন্য জায়গা থেকে আইবো, তারা কেন জানবো? চলো তোমাদের সাথে একটু ঝিলমিল পার্কটা শেয়ার করি। তো আমরা আস্তে আস্তে প্রবেশ করে নিয়েছি ঝিলমিল পার্ক, গ্রামীণ পর্যটন কেন্দ্র ঝিলমিলের
আনুষ্ঠানিক উদ্বোধন করছে অনেক আগে। আচ্ছা, তো যাই হোক, পার্কটার ভিতরটা ভৈরাটের রয়েছে। এখন মনে হয় এখানে সেরকম লোক আয় না। বর্তমানে ঝিলমিল পার্কের যে ঝিলটা দেখতে পাইতেছো, ঝিল মেবি এটার নামে ঝিল মিল। তো এই ঝিলের সাথে এই পুলটা মিল করে দিছে এই পার থেকে ওই পারে যাওয়ানোর লেগা। যদি এটা কোনো ব্যাখ্যা না, এটা কোনো লজিক নেই কথাটার। তো যাই হোক, তো আমরা আস্তে আস্তে ঝিলমিল পার্কের মধ্যে প্রবেশ করলাম। অ্যাকচুয়ালি এখানে আমার ফার্স্ট টাইম আইছি, এর আগে কোনোদিন আইছি না। তো দেখি কি কি আছে এখানে দেখার মতো। বাস এখানে আইসেই একটা ঘর দেখতে পাইলাম, মানে ছাদওয়ালা ঘর, দরজা জানলা নাই। এখানে বই এসেরা মনের কথা বলা যাইব, যতটুকু বুঝলাম আমি। আর বিশাল দূর একটা বিশাল বড় ঝিল আছে, এই কারণেই হয়তো এইটার নাম ঝিলমিল রাখা হয়েছে পার্কটা। এই ঝিলটার লাগি মেবি পার্কের নাম রাখা হয়েছে ঝিলমিল। সেরকম কিছু নাই এখানে যদিও, তবু এখানে আসলে বইয়া মনের কথাটা কইতে পারবা। একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিজের অনুভূতিগুলা প্রকৃতির সাথে শেয়ার করতে পারবা। এতে বেশি আর কিছু মনে হয় না নাই আছে কই এই জায়গার ভিতরে। যাই হোক, সময় কেমন লাগতেছে না আসার পর? ভালোই লাগতেছে, এখানে আগে আইছি, যদিও দেখার কিছু নাই। তুমি এর আগে আইছো না? অনেকবার আইছি, কিন্তু দেখার মতো কিছু নাই যে পাবলিকরা দেখাইতাম। তো জানি না অডিয়েন্স কি। তো তুমি আইছো এর আগে? না, আমি আজ ফার্স্ট টাইম। তুমিও ফার্স্ট টাইম না? এখানে আর একটা পাঞ্জা লড়বা? না না না, মন বাইরে কইছি আমরা যে আরেকবার একটা পাঞ্জার চ্যালেঞ্জ নিত নিয়ে বাড়ির থেকে তো হাইরে আইছে। তখন কেন না, আমি দিলে তো আমি দুর্বল মানুষ, আমি তার লগে পারতাম না। আমি স্বীকার করি আমি দুর্বল লোক, আমি তার লগে পাঞ্জা দিতে পারতাম না। তার এক হাত আমার দুই হাতের সমান। মাই গড। তো যাই হোক, বেশ ভালো লাগতেছে আজকে। অ্যাকচুয়ালি সারাদিন বারের ভিতরে বইয়া বইয়া বোর হইতেছিলাম, তো কিতা করতাম ভাবতেছি। তো তারপরে আইলাম স্টুডিওতে আসার পর কথোপকথন করার পর না একটু বাইরই, ঠিক আছে। আর আজকে একটু চুল দাড়ি ফালাই এলাইছি, যে কারণে চেহারা একটু ফ্রেশ লাগতেছে। আমার নিজের কাছেও ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে আই ডোন্ট নো। তোমরা কমেন্ট করে জানাও যে আমার দাড়ি রাখলে ভালো লাগে না দাড়ি ফালাই দিলে ভালো লাগে। যদিও দাড়ি নাই, এখানে কত দিচ্ছে ছাগলের মতো, আর এখানে কত মানে এটার কোনো মানে নাই। দিত একদম ভালো করে দিত দাড়ি, তাইলে আচ্ছা নিজের একটা বুঝবাস করণ যেত, ঠিক আছে না? একটা স্টাইল চুল রাখা যেত। চাপ দাড়ি রাখার খুব ইচ্ছা, কিন্তু কোনোদিন রাখতে পারলাম না। সুমন ভাই হঠাৎ করে কইতাছে এখানে বলে একটা ডান্সের স্টেপ করতো। দেখি, আমি সেরকম ডান্স পারি না। দেখি কোনো একটা ভালো একটা সঙ্গীতের ব্যবস্থা করো তোমার মোবাইলে, তোমার স্মার্টফোন থেকে একটা ভালো একটা মিউজিক বাইর করো 15-20 সেকেন্ডে আমরা দুইটা স্টেপ দিমু। তারপরে দিয়া দেখা যাক জনগণ আমাদেরকে কি কয়, ঠিক আছে? এমনিতে আমরা বাথরুম সিঙ্গারের সাথে সাথে আমরা বাথরুম ডান্সারও। তো দেখি সুমন ভাই কি গান বের করে। সুমন ভাই গান বের করো, দেখতে কি গান নাচবা? তো পেহলা নেশা পেহলা প্যার, নেয়া প্যার হে নেয়া ইন্তজার। ও তো সুমন ভাই কইতাছে নেয়া প্যার হে নেয়া ইন্তজারে বলে ডান্স করবো, কিন্তু এটার ভিতরে তো মিউজিক নাই সেরকম। একটা ভালো একটা মিউজিক, ইউনিক একটা মিউজিক বের করো। তারা দেখতেছি বের করতেছে। তো আমরা আছে না এখন গান শুনতে হঠাৎ ইউটিউব সার্চ করতে আমার একটা প্রিয় একটা সিলেটি গান পাইলিছি। তো এই গানটা আমার খুব ফেভারিট, টুকাইয়া তোমার পাইলাম না গো। তো অ্যাকচুয়ালি যেহেতু আমরা আইছি পার্কে, সবাই সিঙ্গেল বান্দা, তো আমরা টুকাইতেছি কিছু পাইতেছি না। তো টুকাইয়া যখন কিছু পাইতেছি না, তো টুকাইয়া গানের উপরে চলো আমরা একটু মজা করি। এই গানটার উপরে দারুণ একটা গান, ইস্কি ভাই এটা গাইছে। তো চলো দেখা যাক, এনজয় করি এই গানটারে, ঠিক আছে? চলো শোন ভাই, রেডিও দেখো, যা মনে হয় তা নাচো।
সুমন ভাইয়ের ঘড়ির যে ক্লিপটা আছে এটা খুলে আছে নতুন কিনছিলাম শেষ করে ভেঙে গেছে রোলেক্স নেই এটা ভাই না তো ব্লগটা এখানে শেষ করতেছি আজকের ব্লগ এতটুকুই আশা করি এই ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগছে যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে এরকমই কালকে মহালয়া তো দেখা যাক কালকে মহালয়াতে কি ব্লগ আপলোড করি ঠিক আছে লাভ ইউ অল টেক কেয়ার বাই